কিরণ, স্কুল থেকে ফিরা খাস নাই ভালো কইরা? কেন কোন তো? তোর মুখখান নমন শুকনা লাগে কেন রে? মা তো বাসায় তোর লিগা খাবার রেখা দেয়, তুই তো যাইলি না, নিজের বাসায় খাইছস? হ্যাঁ, বাসায় খাইছি। কোনদিন তোর মুখখান অমন শুকনা দেখি নাই তো। একখান কথা মনে মনে ভাবতেছি। কি কথা? ধরেন আপনি ভালো লেখাপড়ার জন্য শহরে যাইয়া সেই লেখাপড়া শেষ কইরা আরো বড় লেখাপড়ার জন্য ভারতে গেলেন। আমি আমি ভারতে কোনোদিনও যাব না। কেন ভারতে যাইবেন না কেন? আমার বাবা যদি ভারতে না যাইতেন তাইলে তো আমার মায়ের জীবনটা এইভাবে নষ্ট হইতো না। কিরণ, তুমি খুব আদরে আসিলা, এক মাইয়া আর অনেকগুলা ভাইয়ের মধ্যে ছোট বোন, কি ঠিক তো? তুমি কি আমারে ত্যাগ দিতেছ? না, কইতেছিলাম যে সোনার পরীক্ষার ফল বাইরানোর পরে হ্যাঁ তো শহরে চলে যাবো লেখাপড়া করতে, তখন তো তুমি ফ্রি, তখন তো নিজের মানুষ কেউ থাকবো না যার লেগে তুমি বাসা সাইডে যাইতে পারবে না। অবশ্য দাদাই তোমারে খুব ভালোবাসে, তুমিও দাদারে। কি চাও তুমি? কিসের? তুমি কি চাও আমি চলে যাই? এত সহজেই রাজি হয়ে গেল ছোট বউ, এ তো ভাবি নাই। তোর সঙ্গে দীর্ঘ থাকবো এখানে, সত্যিই তো এক সোনা ছাড়া আর কি বা তার আর কিছু কবা? না। তাইলে আমি আসি। জব্বরের মেয়ের বিয়ের যাবতীয় খরচ খরচা তো তিনিই করবেন। এখন সে কথা বলে কোনো লাভ নেই, কারণ তুমি প্রথম থেকে স্বামীর রাজ ধরনি। এই জন্যই তো বলি জয়া, সংসারের রাশটা টেনে ধর, রাশটা টেনে ধর। এক কথা বারবার বলে যাচ্ছি। রাশ টেনে ধর, রাশ টেনে ধর, রাশ টেনে ধর। কার রাশ ধরবো আমি শুনি? জয়া শোন না, এই জব্বরের মেয়ের বিয়েতে যদি টাকা খরচ করে করুক গে। আরে বাবা, আপদটা তো দিতে হবে। এই নিত্য নৈবেদ্যে বাড়তি খরচা তো আর হবে না। সবই তোমার কপাল। তোমার মতন সতী লক্ষ্মী মাইয়ার একখান তো ঠিকঠাক বিয়ে হইতে পারত, স্বামী সংসার লইয়া তো সুখী হইতে পারতাম। এই টানা পড়ে নেয় আমি আর পারি না। কি হলো? কি হলো? কথা কম রেখে আমি তো তোমার কাছে আর কিছু চাই নাই। আরে আমার তুমি চোখ কেন? আমি তো সেই অধিকার তোমার দিই নাই। বধুয়া তো মারির সাথে করেছিলাম যে জামিনী। এই দেশের লোকে আমি কিছু করতে চাই কিরণ, তাইলে দেশ ছেড়ে আমি অন্য দেশে যাবো কেন? তুই আমার কত? আমার শুধু এই এক ভয় শুনে বাবু। কি ভয় তোর? আমি চাই আপনি জানি দেশে থাকেন। তুই দেখিস একদিন তুই আর আমি এই দেশের লিগে অনেক কাম করব। আমার খালি একটাই ইচ্ছা যে আপনি দেশের লিগে কাম করবেন আর আপনি কিরণ আপনার লিগে কাম করব। এতেই তার জন্ম সার্থক হইব। আর কিছু সে চায় না শোনা বাবু, আর কিছু সে চায় না।